আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হান্নান, ক্রাফট ইন্সট্রাক্টর মেকানিক্যাল। আমি ফেনীতে জয়েন করছি গত 2021 সালে 20 মার্চ। আমার ফার্স্ট জয়েনিং ছিল কাপ্তাইতে। তো কাপ্তাইতে দীর্ঘ 7 বছর চাকরি জীবন শেষ করে ফেনীতে জয়েন করি। তো আজও আমার কাপ্তাইতে আমার ছাত্রছাত্রীরা আমাকে আজও মিস করে। আমি মানুষের মাঝে আমি কাজের মাধ্যমে পরিচিতি লাভ করতে চাই। তো আমি সম্পূর্ণ একমাত্র উপর আল্লাহকে সাক্ষী রেখে আমি আমার কাজটাকে আমি ছাত্রছাত্রীদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতেছি। দীর্ঘ অপেক্ষার পরে আবার নতুন কন্টেন্ট তৈরি করার জন্য আবারও ছাত্রছাত্রীদের মাঝে নতুন কন্টেন্ট তৈরি নিয়ে আবার হাজির হলাম। ছাত্রছাত্রীদেরকে আমি এই কন্টেন্টটা এর জন্যই বানাইতেছি যে ছাত্রছাত্রীদের জন্য উপকারে আসে, সেই জন্যই বানাইতেছি। যখন আমি কাজ করব, মেশিন শপ প্র্যাকটিস যখন আমাদের থাকবে, তখন ছাত্রছাত্রীদেরকে বলবো যে এই লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটাকে তোমরা আগে ফলো করে আসো, পরের দিন আমরা ওই জিনিসটা আমরা মেশিন শপে প্র্যাকটিস করব। তো এইভাবে যদি আমরা প্র্যাকটিসটা করে থাকি তাহলে আমাদের ছাত্রছাত্রীদেরকে অনেক উপকারে আসবে। আগের দিন দেখে আসলো, পরের দিন মেশিন শপ প্র্যাকটিস করলো। এইভাবে আমি প্রত্যেকটা কন্টেন্ট আলাদা আলাদাভাবে তৈরি করে দেবো। কোন দিন কোন চ্যাপ্টারে কোন বিষয়ে আমরা কথাবার্তা বলবো, সেই বিষয় নিয়ে আমরা আগের দিন বলে দেবো, পরের দিন আমরা এটা মেশিন শপে প্র্যাকটিস করবো। এতে ছাত্রছাত্রীরা যেমন মেশিন শপের সম্পর্কে তো যত রকম নিরাপত্তা আছে, যত রকম টুলস অপারেশন এবং কি যত রকম মেশিন আছে সব কিছু আগের দিন আমি লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে তারা আগে দেখে নিয়ে দেখবে, তারপর মেশিন শপে এসে প্র্যাকটিস করবে। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল। মেশিন শপ সম্পর্কে নিরাপত্তা এবং নিরাপদ পোশাক সম্পর্কে আমরা কিছু আলোচনা করব আজকে। প্রথমত আমরা মেশিন শপে যখন আমরা ঢুকবো তখন আমরা সবসময় আমাদের নিরাপত্তা এবং সতর্কতা সম্পর্কে আমরা জানতে হবে। তো তার জন্য আমরা মূলত প্রথম অবস্থায় আমরা মেশিন শপ যখন বইটা আমরা পড়বো, তার ভিতরে আমরা প্রথম চ্যাপ্টারে দেখব যে আমাদের একটা প্রশ্ন আসছে সেফটি ফার্স্ট ওয়ার্ক লাস্ট। তো আমরা আগে আমাদের সেফটি সম্পর্কে জানবো, তারপর আমরা কাজ করব। সেফটি না নিয়ে আমরা কোনো সময় মেশিনে কাজ করব না, এটা আমাদের সার্বক্ষণিক আমাদের মাথায় রাখতে হবে। আমরা নিরাপদ ব্যাজ এবং কাপড়, ছোট কাপড় ব্যবহার করব। নিরাপদ ব্যাজ এবং চশমা এবং টাইট ফিট কাপড় ব্যবহার করব। শক্ত তলা বিশিষ্ট জুতা ব্যবহার করব এবং কি চামড়া জাতীয় অ্যাপ্রন বা মোটা কাপড় জাতীয় অ্যাপ্রন আমরা ব্যবহার করব, যে কারণে আমরা ব্যবহার করলে আমাদের যত রকম ময়লা আছে সবগুলো ময়লা থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো। ময়লা, কালি, যত রকম অয়েল আছে সব আমরা এগুলি থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো। ঢিলা ঢালা কাপড় পরা যাবে না। হাতে আংটি বা ব্রেসলেট ব্যবহার করা যাবে না। এগুলো ছিল প্রয়োজনীয় পোশাক এবং নিরাপদ উপকরণাদি সম্পর্কে তথ্য বলি। তারপরে আমরা নেক্সট আলোচনা করব সেফটি সতর্কতামূলক কিছু তথ্য বলে আমরা দিতে চাই। এইগুলি যেগুলো আমি বলতেছি এগুলো তোমরা মনে করো ছাত্রছাত্রীরা যে তোমাদের প্রথম পর্বে যদি তোমরা এগুলি ভালো করে পড়তে পারো তাহলে তোমাদের এখানে দুইটা মার্ক থাকবে। এটা হলো সতর্কতা, মেশিন শপের সতর্কতা। মেশিন চালানোর পূর্বে মেশিন সম্পর্কে ধারণা থাকতে হবে, যে ধারণাটা তোমার মেশিনের যথাযথ স্থানে তার কার্যবস্তুর ঠিকমতো বাধা আছে কি না সেগুলো সম্পর্কে আগে জানতে হবে। তোমার বাটালি ঠিক জায়গায় আছে কি না সেগুলো জানতে হবে। এইগুলো তোমার প্রথম পয়েন্ট। মেশিন সম্পর্কে আগে সম্পর্কে ধারণা থাকতে হবে। দ্বিতীয়ত হলো কার্যবস্তু লম্ব আকৃতির কার্যবস্তুকে যখন আমরা দৃঢ় টার্নিং করা হবে, লম্ব আকৃতির টার্নিং করা হবে, তখন আমরা বড় আকৃতিতে কোপ দেওয়া যাবে না। এতে কার্যবস্তু ছুটে যেতে পারে, ছুঁইটা আমাকে আঘাত করতে পারে, এজন্য দুর্ঘটনা করতে পারে। এজন্য আমরা ডেপথ অফ কাট সম্পূর্ণ ছোট করে দেব। বড় আকৃতিতে ডেপথ অফ কাট দেওয়া যাবে না কার্যবস্তুর উপরে। কাজ করার সময় অবশ্যই সোজা হয়ে কাজ করতে হবে, অমনোযোগী হয়ে কাজ করা যাবে না। ঢিলা হয়ে সোজা বাঁকা হয়ে বিরক্তি ভাব নিয়ে কাজ করা যাবে না। কেউ যদি কাজ করে মেশিনে দাঁড়িয়ে তাকে ডিস্টার্ব করা যাবে না, তাকে বিরক্তি করা যাবে না, এতে দুর্ঘটনা ঘটতে পারে। চলন্ত অবস্থায় মেশিন টুলসকে মেরামত করা যাবে না, কোনো অয়েল ব্যবহার করা যাবে না, কোনো কাজই করা যাবে না চলন্ত অবস্থায়। ওয়ার্কশপের তত্ত্বাবধায়ক যে ক্রাফট ইন্সট্রাক্টর বা ইনস্ট্রাক্টর, এনাদের অনুপস্থিতিতে মেশিন অন করা যাবে না।
এনারা ওয়ার্কশপে উপস্থিত থাকবেন, এনাদের পারমিশন নিয়ে তারপরে মেশিন অন করতে হবে। লম্ব এবং ভারী আকৃতির শ্যাফটকে একা ক্যারিং করা যাবে না, একা বহন করা যাবে না, এতে করে দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্যই দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা অন্যের সাহায্য নেব। ওয়ার্কশপে সর্ব জায়গায় অগ্নি নিবারক মজুদ থাকতে হবে, ফায়ার এক্সটেনশন গুইশার্ট মজুদ থাকতে হবে। মেশিন শপ ত্যাগ করার পূর্বে কর্মস্থলের সকল সুইচ অফ করে যেতে হবে, তা না হলে দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকতে পারে। কোনো কারণে ওয়ার্কশপে আগুন লেগে গেলে তার নিবানোর জন্য আমরা পানি ব্যবহার করব না, সেক্ষেত্রে আমরা ফায়ার এক্সটেনশন গুইশার্ট ব্যবহার করতে পারি। তার সম্পর্কে আমরা আগে কিছু ডিরেকশন দিতে হবে, যা ব্যবহার করতে যাতে কারো সমস্যা না হয়। এই হলো মেশিন শপের সাধারণ নিরাপত্তা এবং সতর্কতা সম্পর্কে আজকের আলোচনা। তো এই বিষয়টা যখনই আমরা শপে ঢুকবো তখনই আমরা সব সময় নিজেকে সতর্ক অবস্থায় রাখবো, অ্যালার্ট অবস্থায় রাখবো যে আমাদের যাতে দুর্ঘটনা না ঘটতে পারে। কারণ আমরা সবসময় বলে থাকি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা যাতে এই দুর্ঘটনা এড়ায় চলতে পারি, তো আমরা সেই সুস্বাস্থ্য কামনা করে, আমার ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এই সতর্কতা সম্বন্ধে এখানেই কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।